হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি গ্রিনটাস বিএম কফ সিরাপটি। এই কফ সিরাপটি আমাদের কোন ধরনের কাশ হলে আমরা গ্রিনটাস বিএম কফ সিরাপটি ব্যবহার করতে পারবো, এর সঠিক ডোজ কী আছে, এর বেনিফিট সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক সময় আমাদের অনেক ভালো ভালো কোম্পানির কাফ সিরাপ ব্যবহার করা সত্ত্বেও কিন্তু আমাদের কফ ঠিকমতো সারাতে পারছি না, কেননা আমাদের ধারণা নেই যে কোন ধরনের কাশির ক্ষেত্রে কোন ধরনের কফ সিরাপ ব্যবহার করা দরকার। যে কোনো মেডিসিন নেওয়ার আগে আমাদের ডক্টরের সাথে পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করা অতি উত্তম। আজ আমি গ্রিনটাস বিএম কফ সিরাপটি কোন কাশির ক্ষেত্রে আমরা সঠিকভাবে ব্যবহার করলে সঠিক কাজটা পাবো সে সম্পর্কে আপনাদের জানাবো। বন্ধুরা, বাংলা জীবন সাথী ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে যদি আপনি নতুন হন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বটনটি অন করে রাখুন, যেন আমাদের ছাড়া নতুন নতুন হেলথ টিপস ও বিভিন্ন প্রকার ওষুধের রিভিউ পেতে একদমই মিস না করেন। বন্ধুরা, গ্রিনটাস বিএম কফ সিরাপটি যে কোম্পানি, সেটা হলো গ্রাইফন কোম্পানি। এই গ্রিনটাস বিএম কফ সিরাপটি তৈরি করেছে। এই কোম্পানিটি খুব পুরনো কোম্পানি এবং গ্রিনটাস বিএম কফ সিরাপটি সেক্ষেত্রে অনেক পুরনো কোম্পানি। বন্ধুরা, গ্রিনটাস বিএম কফ সিরাপটি আপনারা যে কোনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এই গ্রিনটাস বিএম কফ সিরাপটি বর্তমান যে এমআরপি সেটা হলো 96 টাকা 68 পয়সা। গ্রিনটাস বিএম কফ সিরাপটির যে কম্পোজিশন রয়েছে সেগুলি হলো টার্বুটালিন সালফেট, ব্রোমহ্যাক্সাইন হাইড্রোক্লোরাইড। কম্পোজিশন সম্পর্কে আমাদের ধারণা থাকা অতি উত্তম। যে কোনো মেডিসিন আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কম্পোজিশনটি জেনে রাখা। কাশি সাধারণত দু ধরনের হয়, ড্রাই কফ বা শুকনো কাশি এবং গিলে খাস। আজ আমি গিলে খাস বা যাদের বুকে অনেক বেশি কফ জমে আছে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে ব্যথা হয়, শ্বাস নেওয়ার সাথে সাথে আওয়াজ হয়, সাই সাই ধরনের আওয়াজ হয় এবং ব্রঙ্কোটিস ধরনের কাশ বা সর্দি অ্যালার্জি ধরনের কাশ, এক্ষেত্রে যদি আমরা এই কফ সিরাপটি ডক্টরের পরামর্শ নিয়ে এই কফ সিরাপটি আমরা পান করি, তাহলে আমরা আমাদের বুকে অনেক বেশি কফ জমে থাকা, বহুদিনের কফ জমে থাকা এবং ব্রঙ্কাইটিস ধরনের কাশ বা শ্বাস নিতে কষ্ট হয়, সর্দি কাশি অ্যালার্জি ধরনের কাশ যদি থাকে, তাহলে আমরা অনেক ফল পেতে পারি এই গ্রিনটাস বিএম কফ সিরাপটির মাধ্যমে। বন্ধুরা, এ হলো গ্রিনটাস বিএম কফ সিরাপটির সঠিক কাজ। এই ধরনের যদি কাশ আপনাদের থেকে থাকে, তাহলে এই গ্রিনটাস বিএম কফ সিরাপটি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। গ্রিনটাস বিএম কফ সিরাপটির যে সঠিক ডোজ আছে সেটা হলো 5 ml করে দিনে 3 বার খাওয়ার পরে। এই কফ সিরাপটি খাওয়ার পরে দুধ, কলা, ঠান্ডা ফল ফ্রুট বা ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস পান করা একদমই উচিত নয়। বন্ধুরা, এই কফ সিরাপটি খাওয়ার পরে সেরকম কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো কিছু ক্ষেত্রে এই কফ সিরাপটি খাওয়ার পরে কিছু মাত্রায় সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন লুজ মোশন, হালকা অথবা বেশি, ভমিটিং ভাব, মাথা ঘোরা এবং একটু বেশি ঘুম হওয়া। এ ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এই কফ সিরাপটি খাওয়া বন্ধ করে দিবেন এবং ডক্টরের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, এই ছিল গ্রিনটাস বিএম কফ সিরাপটি নিয়ে ছোট্ট একটি রিভিউ নিয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।